Free Fire maris na bhai please maris na hayat na marbi na hayat na abe এটা কে রাখি দিল দেখি আমি আগের বার আমাদের পাগলামি কইরা তোর সাথে ই রাখবো হ্যাঁ अबे यार साला बैस তুই শেষ তুই আমার জিনিস করতেছস আমি কেমনে মরি তো এটা দেখো ছেলে সবাই প্যান লাগায় বাচ্চা দেখতে বাবা বুম আয়া তুই কোথায় এই তো আয়া আয়া 60 ড্যামেজ খাইছস তুই आयत गेमिंग आरेकता आयत गेमिंग से रे तू शेष अबे यार आंटी শালা আমারে মারছিস তুই আমারে মারবি হ্যাঁ আও কেন মারবি আয়াত তুই কই এখানে ক্লু দে মারি তোর আইসা আউট আমার একমাত্র একটাই মতলব তোরে মারা আর শোন আয়া তুই ঝোল দিয়ে না ভাই গায় একটুখানে আয় আন্টির সামনে বলা যাবে না আয় এদিকে আয় আয় এদিকে আয় দৌড় দিয়া তুই মরলে মরতো একটুখানে আয় আরে আয় আর এই রুমে আয় 1 মিনিট আয় আমার রুমে আমি যে রুমে খেলতে দিতাম সাথে আমি যাই রে পিছিয়ে খেলতে আয় একটুখানে আয় এদিকে আয় আবে ইয়া জলদি আয় আগে মরবে সে একবারই গেছিলাম একেবারে শিওর 5 টাইম আপ্পান এই গ্লুয়ের ঘরে জলদি আয় एसबीडी प्रो प्लेयर बुझলি আমি কি এসে বসে থাবরা তুই 1 নাম্বার লিডার বোর্ডই নাই আমি গ্লুয়ের ঘর তুই কেন মারতেছিস রে এতি আস না এখনো তোরে তো জিততে না মর এখন যাই আয় দাদা আরেকবার তুই তো দেওয়াস না আমার আরেকবার আয় সত্যি আমার মেরে আমার এসবিডি প্রোগিরি জিনিস এ টিকটি না এটা কাটা এ বেটা তুই কেডা আও সেটা কেডা তুই শেষ তুই আমার কাছে বেজানি করে বাড়ি খাবি এবার টিকলিওয়ালা কি তুই এখন টিকলি দিয়েছস তোর আমি দেখা বলছি কিন্তু তুই আমার এটা হাস নাই কিন্তু আমি তাহলে মারতেও চাই না কারণ আমার এমনি হেল্প কম আমার সামনেই মরে গেছস লল আমার সামনে আবার স্পন হয়েছস আর
হবে না, আমার ড্যামেজ ছিল। তুই চিটার। তাও তো আমি মাফ তো করতে, এবার আর মাফ করবো না। ভাই এটা কি ভাই, তুই কি প্লেয়ার ভাই, তুই এমন কি আয়াত কই? আজকে আমি আয়াতে ঠান্ডা হবো। তুই সামনে আসিস, তুই সামনে, তুই আমার সামনে। এদিকে আচ্ছা থাক, একটুখানি খেলালো, তারপরই তো এমনি দিব। শালা আমার টাকলা ফাটাই দিছে। কেন রে? আমি তো বাবা বাবা মিমি করতেছি। আমার বাবা বাবা মিমি নষ্ট করছিস কেডা? তাই ছাড়ুন না, আমি বাবা বাবা করতেছি। শালার আমার বাবা নষ্ট করবি, আমার বাবা তুই নষ্ট করবি, মর তুই। আর কেন আমার বাবা নষ্ট করছিস? তুইও আমার বাবা নষ্ট করবি, তুইও নষ্ট করবি। শালার তুইও নষ্ট করবি আমার বাবা, সব আমার বাবা নষ্ট করতেছিস। নে তুই খা, তুইও খাবি। বাল আমি মরে গেছি। আয়াত চিটার। আচ্ছা এদিকে আয় আয়াত, তোর তো এমনি খাইতে হইব জিনিস। হ্যাঁ আমার বাবা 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 আউচ বাবা বাবা। আয়াত তুই যে আয়াত আমার ইন্টারটা নষ্ট করে দিচ্ছে। আয়াতের সামনে আমার আগে আমার আয়াত তুই কি যে তুই করতে রাখছ তোর চিনি আমি। শালা জার্সিওয়ালার গোষ্ঠী কি যাই, জার্সিওয়ালার গোষ্ঠী। দেখ কাল দিতে নেমটা একটু দেখা লাগবো না, তাই মাথার টিকলি তার অনেক বড় খুন করছে। আবে ইয়া তুই বাচ্চা গেছিস আমার হাত থেকে। তুই বাঁচাইছিস, এই যে এটাই তোরে বাঁচাইছিল। আমি এবার এটা ছাড়ুন না, তোরে ছাড়ুন না তো আমি। মর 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 খা তুই এখন। কেন আয়াত ওই তো আবার মানুষ নাই আসলে। একটারেও সারু তোর নেমটাকে আমি আগেই দেখতে পারি বুঝলি, তাই তুই বেশি চালাকি করার চেষ্টা করবি। আমি তো সব কিছু দেখতে পারি আগেই। আইয়ো মা তোর কিল করে আয়াত। এই রুমে আইও না আয়াত, তুই শেষ। তুই পারবাই না বসকেন ভাগ। আমার মিলে তুই কই তুই আমার স্ক্রিন দেখতে পারি ভাই। তুই শেষ পিসি প্লেয়ার না নুব হয় আমি আনছি। আরে তুই মরস নাকি কেডা? আর তোরে আমি দেখতে পাচ্ছি আমি অলরেডি। তুই বারবার আয়াতকে হেল্প করিস না, তোর দ্বারা তোর হেল্প করার আইতেছি তোকে। তুই শেষ তুই আয়াতের গার্লফ্রেন্ড না? হ্যাঁ গার্লফ্রেন্ড সাথে হ্যাঁ ফ্রি ফায়ার তোমার জিএস আছে। আবে আমি ঢুকতে না
মাত্র এক স্পিড আগে বাচ্চা দিছে আমি মইরা গেছি তুই শেষ আমি আয়া পড়ছি জায়গায় আমারে মেরে লেছে আরে আমার সামনে বললো আমি ওর গা বলে যাবো এটা তুই না মানে তার টিকলি চুরি হয়ে গেছে মানে আমি তাকে সহজে মারতে পারবো না আবে ইয়ার টিকলিওয়ালাটা টিকলি হয়ে গেল আমার এইবার দেখি তোর এটা আমি ফাড়া দিব দেখি তুই টিকলি পেয়ে গেছিস মানে আমি বুঝলাম এটা আমি কখন দিছিলাম আরে আরে লালগুলো আর ভিতরে এইবার তুই শেষ টিকলিওয়ালা টিকলি সাজবা নাকি তুমি উপরে কি করো আও কেরামে তুই শেষ আয়ার আমি তো সব হাগা টাকা চাকা মাগা সব দেখতে পারি আরে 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 বাইচা দে আয়ার বাইচা গেছে রে ইয়ার আমি তো কিন্তু যে এসবিটা বাইচা শেষ কি হলো রে কি লাইয়া দিদা মানে তুই পারবি না হ্যাঁ স্নাইপার লেছে তুই এখন আর পারবি না যদি পারি যদি পারি তাহলে আমি 10 টাকা চামচ এক লগে আমি কাঁচা মরিচ কি আরেকটা গুলি খা আরে ইয়ার আয়াতে আমি দেখতেই পারতেছি আয়াতে দেখতেই পারতেছি না এখন তো আয়ার বাচ্চা কিসের সমস্যা ভাই যা তুই আমার ওই তারা চলে আমার সামনে আমি তো তোর স্ক্রিন দেখতে যাই আমি মরে দেখ আমি স্নাইপার এনে কান্না চলাই দেখ শালা পিসি প্লেয়ার তুই বাচ্চা যাস এই দেখ না আমি এলাম আজু ভাই ভালো এই দেখ আরে স্ট্রাইক না ফালাইলে রাজু ভাই সরি ভাই মা গো এদিকে একটা স্পন হয়ে গেল আজু যাও এই রুমে যাও না কি সোনা এই রুমে যাও এই রুমে মারান জায়গা তো ভিডিও করে আমার ভাই তো আমি বলছি না আমার ভাই তো সে তো পিঠা আরে তারে তুই মরে গেছিস আমি মরে গেছি আচ্ছা পাপড়ি কি তারপরে চলে যাব না বল বল দেরি হচ্ছে আয়াবো ভাষা কাটা লাগে মিনু জায়গা দেখছ মিনু আসো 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 এই যা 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 এখানে এখানে ছাপলা কি বলি আসো এই যে নয় যে আমি আমাদের ইচ্ছে অনেক কম পরে ভাই বাবা ভাই আরে আমি তোর বাসিকটা আবার ওই ভাঙ্গা আপসে বাইচে তুই শেষ এবার यार अभी क्या था আমার সামনে পড়ে দে টাকলা শট মারছি মানে টাকলা শটই হয়ে গেছে এক শটই মরে গেছে কই যে জায়গায় তুই মরছিস না আমি তোকে দেখতে পারতেছি কিন্তু তুই আমাকে দেখতে পাইরা গেছিস রে ইয়ার কিন্তু তুই আমার মানুষও নাই আবে ইয়ার আমি এই রে তোর তুই মর তোর একদম মনটা মারছিস আবে ইয়ার আবার ওয়ান কর করবি তোর তো আমি দেখা ফেলছি তুই মারিস না আমার এখন আরে यार আরে ধরে মারবে আয় দোকানে ভাই তোর যে বান্ধব দোকানে আয় তুই সে দোকানের গোষ্ঠী তুই মর দোকানে আয় কয়রাই আসস হ্যাঁ শরীর মারতেছিস দোকানে আয় দোকানে আয় আহি ভাই আহি আয় আহি বাটি যা আহি দাঁড়া আমি শুনেছি আয় ওই যে দেখছি আয় রে আহি আহি বাটি যা আহি তোর কাছে এমপি ভর্তি আছে ভাই মারিস না আমি কিন্তু তোর সামনে আমার কাছে কিন্তু স্কোপ আছে ভাই তুই মারিস না আমি কিন্তু মারবো না
কি করলি শালা সব খালি পিছনে মানে তো আয় জলদি আয় তোর পিছনে নিবি হ্যাঁ গেছে গেছে ওই যে ও ভাই হেড মারছে রানী গে তো সমস্যা কি আরে বাড়িতে নাই ইয়া দেখো তো খারাপ রে আয় আবার দোকানে যা কি শেষ আমি রে মেরে আয়া হ্যাঁ আমার কটন বার ছিল না সোনা কটম বান আমার ড্যামেজ খাই আমার সিলে এবারে পেয়ে যাই সিটি লাগে পাশে কাজ করবে নুবরা আইতে জিন্দেগি দে যা দোকান যা আমি আইতাছি ও মা আমি দোকান বোতল কাটতে কাটতে রং লাগায় নালি দিয়ে ওই কাছে আরে দোক রে বড়া আবে দেখ আরে আমার গ্লু আলি ও তুই হ্যাঁ আইছ মিজাজটা গরম করতেছিস না মানে তুই ফ্ল্যাশব্যাক টেসব্যাক সব লয়ে আইছিস আমি জানি তুই সব লয়ে আইছিস না আয় মারিস লয়ে আসিস কে তুই সব লয়ে আইছিস আমি আমি জানি গ্রেনেড মারতেছিলাম আচ্ছা পান খাবি দাদা তোর সব আছে আমি জানি। না আমি পান খাই না আরে বেটা খা আমার আন্টি বুড়ি না পানি গেছে বুড়ি আর মিনু ইস বুড়ি যা এমএ তুমি গেছে এ বেটা আগে এরা মারে এরা ছাদের উপর কি করতেছে ব্রো এ ভাই এটা ছাদের উপর তে মারছে আমি মারতা দিতে রে বাস ভিডিওর মধ্যে আমার খুন করছিস বেদক ছেলে